ফ্রেমে আসে না, ফ্রেমে আসে না, এত বড় কাল বেশি হয়ে গেছে, অর্ধেক আসে। এখন যেসব ব্রেক বুঝছেন এক জায়গায় দেখবা স্টেশনে ঢুকলে উড়ে স্পিড নে ঢোকে, কিন্তু জায়গা মতো দাঁড়ায়। এর গায়ে সবসময় কারেন্ট থাকে, হ্যাঁ এর গায়ে সবসময় কারেন্ট থাকে, মুহূর্তে বেড়ে তাই গরম করতে আবার বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ না, এই কাজ হয়ে গেছে। না কাজ হয় না, ও আবার প্রথমবার